হ্যালো বন্ধুরা, কেমন আছেন? সবাই আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম সব থেকে কষ্টের দুঃখের রিংটোন অ্যাপ্লিকেশন। এই রিংটোন অ্যাপ্লিকেশনটির মধ্যে আপনি এতই স্যাড কষ্টের রিংটোন পেয়ে যাবেন, যে রিংটোনটি আপনার ফোনে সেট করেন না কেন, সে রিংটোনটি শোনার পরে আপনার হৃদয়ে ছুঁয়ে যাবে। আর আপনি এখানে এতই সুন্দর সুন্দর কষ্টের রিংটোন পেয়ে যাবেন, যে রিংটোনটি আপনি আপনার ফোনে বারবার বাজিয়ে শুনতে চাইবেন। যদি আপনার জীবনে আপনি কোনো সময় কষ্ট পেয়ে থাকেন আর আপনি চান আপনার ফোনে কষ্টের রিংটোনগুলি সেট করে আপনার হৃদয়কে একটু ঠান্ডা দিতে, তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। আপনারা এখন দেখছেন টেকলাতিভ ইউটিউব চ্যানেল, আপনাদের বন্ধু আমি লতিফকান্ত। চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটাকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাকে সর্বপ্রথম ছোট্ট একটা কাজ করতে হবে। এই অদমের ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করে দিন এবং চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন করে দিন। এখানে একটি শেয়ার বাটন পেয়ে যাবেন, শেয়ার বাটনে ক্লিক করে আপনার বন্ধুদের কাছে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে শেয়ার করুন। এখানে একটি কমেন্ট বক্স পেয়ে যাবেন, এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন নাইস ভিডিও, বাস এইটুকুই কাজ আপনাকে করতে হবে। তো বেশি আপনার ফোনের কষ্টের রিংটোনগুলি সেট করার জন্য আপনার ফোনে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করা লাগবে। অ্যাপ্লিকেশনটা আপনি কোথা থেকে ডাউনলোড করবেন আমি আপনাকে ভিডিও শেষে বলে দেবো। তো বেশি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে সবই আপনি পপুলার কষ্টের রিংটোনগুলি আপনি পেয়ে যাবেন। এখানে দেখুন কতগুলি এখানে রিংটোন রয়েছে, এখানে সবই স্যাড কষ্টের রিংটোনগুলি পেয়ে যাবেন। এর মধ্যে যে রিংটোনটি আপনার ভালো লাগবে সেই রিংটোনটি আপনার ফোনে এখানে সেট করতে পারবেন। তো এই রিংটোনগুলি আপনি আপনার ফোনে বাজে শোনার দেখার জন্য এখানে আপনি দেখুন পাশে তীর আইকন রয়েছে, তীর আইকনে আপনি ক্লিক করে দেবেন। তীর আইকনে ক্লিক করলে আপনার ফোনে এই রিংটোনটি প্লে হতে শুরু করে দেবে। তো আমি কিছু রিংটোন প্লে করে আমি আপনাকে শুনিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখছেন বন্ধুরা, এখানে কত সুন্দর সুন্দর স্যাড রিংটোন রয়েছে। এই রিংটোনগুলি আপনার ফোনে রিংটোন হিসেবে সেট করার জন্য এখানে পাশে দেখুন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে আপনারা ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করতে আপনার কাছে এরকম পেজ ওপেনে চলে আসবে। এখানে রিংটোন, নোটিফিকেশন, অ্যালার্ম, কন্ট্যাক্ট বলে একটি অপশন পেয়ে যাবেন। যদি আপনার ফোনে একটি নাম্বারে এই রিংটোনটি সেট করতে চান, এখানে আপনি কন্ট্যাক্টে সিলেক্ট করে দেবেন। আর আপনি যদি আপনার ফোনে অল রিংটোনে সেট করতে চান, এখানে আপনি রিংটোনে ক্লিক করে দেবেন। রিংটোনে ক্লিক করে দেওয়ার শেষে দেখুন আপনার ফোনে এই রিংটোনটি সেট হয়ে যাবে। যখনই আপনার ফোনে কখনোই কল আসবে এই রিংটোনটি বেজে উঠবে, আর আপনার ফোনের রিংটোন যারা যারা শুনবে তারা সবাই কিন্তু অবাক হয়ে যাবে। তো ভাইজান, আপনার ফোনে রিংটোনটি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের গুগল প্লে স্টোর ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর আপনার সার্চ বারে লিখবেন স্যাড রিংটোন 2022 লিখে সেন্ড করলেই আপনি অ্যাপ্লিকেশনটিকে পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটি আপনি এই গুগল প্লে স্টোরে এসে ডাউনলোড করে নেবেন। তো ভাইজান, আশা করছি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে বন্ধুদেরকে শেয়ার